ইয়ামাহা MT-15 বাইক। তো এটাতে কি হয়েছে, এই চাবি অন করে স্টার্ট করার সময় স্টার্ট করে দিলাম, এখন একটা সাউন্ড হচ্ছে ঘাট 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 করে। এই সাউন্ডটা শুনুন। এই সাউন্ডটা হচ্ছে যে এই টেনশনার আছে, টাইমিং চেনের যে টেনশনারটা থাকে, এই টেনশনারটাই প্রবলেম হলে এরকম সাউন্ড হয়। তো আমি এটা খুলে চেঞ্জ করব, তারপর সাউন্ড আপনারা শুনেছি। আবার আমি এখন এই যে টেনশনারটা চেঞ্জ করব, তার জন্য খুলে নিচ্ছি। এই টেনশনার নাটগুলো খুলে নিচ্ছি আমি এখন। এটা খুলে নিয়ে নতুন টেনশনার লাগাবো। আমি এখন টেনশনার নাট খুলে নিয়েছি, এই যে বের করে নিলাম টেনশনারটা। তো এটাই খারাপ হয়েছে, তার জন্য সাউন্ডটা হয়েছিল। তো এটা আমি চেঞ্জ করব। এই যে নতুন মাল, এই যা হচ্ছে টেনশনার, এই 2PV বলে যে পার্ট নাম্বার আছে, 1343 টাকা দাম। তখন এটা আমি ফিটিং করে নিই, তারপর সাউন্ডটা শোনাবো আপনাদেরকে। এই প্যাকেটটা খুলে নিয়েছি। এই যে টেনশনারটা আমি ফিটিং করে নিই। এই নতুন টেনশনার এখানে লাগিয়ে দেবো, নিয়ে ফিটিং করে নাট টাইট করে দেখাচ্ছি। টেনশনারের এই নাটগুলোকে টাইট করে নিয়েছি, দুটো নাট। টেনশনার এই যে আমি এখন ফিটিং করে দিয়েছি। এই যে নতুন টেনশনার, এই নতুন টেনশনার ফিটিং করে দিয়েছি। এখন গাড়ি স্টার্ট করব। এখন আর কোনো সাউন্ড নাই, একদম নিখুঁত সাউন্ড হয়ে গেছে। এখন আর কোনো সাউন্ড নাই, ঠিক হয়ে যায় একদম। থ্যাংক ইউ। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন।